ইউ সেক্সি। It's like I woke up from a nightmare. Hi, yo guys, assalamu alaikum. It's your boy Tanjim from Shobon. So welcome to my another brand new video. So আজকের ভিডিওটা আমি দুই জায়গায় পোস্ট করব, ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজে। এটা আমার ফেসবুকের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও হিসাবে আজকে আমার কাছে আছে দুইটা স্টান্ট বিস্ট, মানে যারা স্টান্ট রাইডার আছে তাদের স্টান্ট ড্রিম। একটা অ্যাপাচি RTR 160 2V অ্যান্ড দ্য মাইটি বিস্ট স্টান্টের জন্য অ্যাপাচি RTR 4V। ভাই ভাই দেখেন কি নাই। সো আজকে আমি আপাতত এই ভিডিওটা এই বাইকটা রিভিউ দিব। তো সাইফুল, তো বাইকটা কেমন লাগতেছে তুমি জাস্ট এভাবেই বলো। বাইক রুখা একদম, মানে মাকা সাকা ফুল, মানে ক্রেজি একটা বাইক। তো আপাতত আমরা এই বাইকের হলো ফার্স্টে আছি, তো হ্যান্ডেল বারের দিকে আছি। তো এদিকে আছি ফাইনালি ফার্স্টে আছে হ্যান্ডেলটা চেঞ্জ। এটা একটা মানে আফটার মার্কেট হ্যান্ডেল, যেটা হলো আমাদের স্ট্যান্ডের জন্য বেস্ট। এটা কি প্রো ট্যাপার। অ্যান্ড হ্যান্ডেলটার বিশেষত্ব হলো সহজে বেন্ড হয় না, অনেক স্ট্রং। আর এখানে রয়েছে আবার কুইক থ্রটল। আর কুইক থ্রটলের কাজ যারা এখন সবাই ভাই বাইক ইউজ করে, কুইক থ্রটলের কাজ সবাই জানো। RCBর একটা ব্রেক সেট আপ রয়েছে। অ্যান্ড এইখানে একটা আজীব জিনিস আছে, হয়তো অনেকে বলবেন যে ভাই দুইটা ক্লাচ কেন। একটা হলো আমাদের ক্লাচ যেটা ইউজ করি, অ্যান্ড এটা আমাদের হ্যান্ড ব্রেক সেট আপ, যেটার সাহায্যে আমরা বিভিন্ন সময় সিটে দাঁড়ায় যে উইলিগুলো দিই সেগুলো আমাদের অনেক কাজে লাগে। তো এদিকে আসো আরেকটা জিনিস দেখায়। তো হেডলাইটটা এটা কেন খোলা হয়, কারণ উস্টা খাইলে ভাই হেডলাইট থাকে না, 3-4 হাজার টাকার প্যারা। তো তারপরে আছে মোস্ট ইম্পর্টেন্ট বাইক বাঁচানোর জন্য একটা স্ট্যান্ড বাঙ্কার। সেই বাঙ্কারের কাজ হলো বাইকটা মূলত প্রোটেক্ট করা। আমাদের স্ট্যান্ডের সময় অনেক সময় বাইকটা ক্র্যাশ করে, বাইকে অনেক ক্ষতি হয়, বিশেষ করে কিটগুলো, সেটা প্রোটেক্ট করে এই বাঙ্কার। এখানে একটা জিনিস আছে, তো এই জিনিসটা অনেকে বলবে যে ভাই এই পাইপটা কি, যারা বাইক বুঝে। তো এটার নাম হলো ব্রিদার। যখন আমরা বাইকটা উইলি করি তখন হয়তো যে মোবিলটা রয়েছে সেই মোবিলটা আস্তে আস্তে এয়ার ফিল্টারে চলে যায়, যে কারণে আমাদের উইলিতে সমস্যা হয়, গাড়ি বন্ধ হয়ে যায়, অ্যান্ড আরও অনেক সমস্যা রয়েছে। তো তারপর আসি সবচেয়ে এক্সপেন্সিভ থিং বাইকের। এখানে দেখতে পারবেন দুইটা ক্যালিপার। সো একটা হলো হ্যান্ড ব্রেক ক্যালিপার, যেটা এখান দিয়ে হোস পাইপটা দিয়ে চলে গেছে হ্যান্ডেলে, যেটা আমি একটু আগে বললাম হ্যান্ড ব্রেক সেটআপ। নিচে যেটা এটা হচ্ছে হ্যান্ড ব্রেক সেটআপ, অ্যান্ড এটা হলো লেগ ব্রেক সেটআপ। এটার কস্টিং যদি বলি, বাইকের কস্টিং অনেক। তো তারপর আসি স্পিড সিট। এটা একটা মানে বাইক স্ট্যান্ডের অন্যতম ইম্পর্টেন্ট কাজ, যেটা ওরা আমি কইছি এখনো করে নাই ওর বাইকে। সো এটা হলো স্পিড সিট। এটার কাজ হলো যখন আমি উইলিতে উঠি, এটা আমাদের ব্যালেন্স পয়েন্ট, উইলি যে মেন ব্যালেন্স পয়েন্টটা সেটা বার করতে অনেক সাহায্য করে। গাড়িটা যখন খারাপ হয়ে থাকে, মানে উইলি যখন করি তখন তো আটকায় যায়। হ্যাঁ তখন এখানে আর কি মাজাটা এখানে আটকায় যায়। সো এবার আসি উইলি বারের কাজটা কি, বাইকটা যখন 12 o'clock দাও, যখন পেছনের রেয়ারটা ঘষা খায়, তখন এটা অনেক বড় একটা অবদান রাখে গাড়িটা প্রোটেক্ট করার জন্য। সবচেয়ে জোশ লাগছে আমার এই মডিফিকেশনটা, ভাই এটা কার মাথার থেকে আসছে, জিনিসটা চেক করছো? সেটা এটা আঠা দিয়ে লাগানো। সো ওভারঅল বলতে গেলে বাইকে যদি আমি হিসাব বলবো না। আরেকটা জিনিস, এখানে একটা গর্ত আছে। অনেকে বলবে এই গর্তটা কিসের? সাপের গর্ত। না, এই গর্তটা মূলত উইলি দেওয়ার সময় অনেকে যারা আমরা সিটে দাঁড়ায় উইলি দিই, এখানে সাবকেজ লাগে। ভাইয়া এখনো সাবকেজ লাগায় নাই, হয়তো ফিউচারে লাগাবে। ইন্ডিয়ার থেকে আনা লাগবে, অবশ্যই বাংলাদেশে সে পাবে না। তো বাংলাদেশে কাস্টম মেড বানায় নিতে হবে। কাস্টম মেড ভাই ফ্রেমে অনেক প্যারা পড়ে। তো এই সাবকেজটা যখন লাগাবে তখন হলো এটার কাজ। আপাতত এটা জাস্ট শো, অনেকে অন্য কিছু ভাবতে পারো। তো বাইকের মালিককে একবার ডাকি। ভাইয়া আব্দুল্লাহ ভাই, নায়ক আসতেছে, এই ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ঝিনাইদার ভাইস প্রেসিডেন্ট MSVZ এর, মানে ভাইয়ের সাথে মনে হয় ফার্স্ট টাইম। ভাই প্রচুর আন্তরিক ভাই, মানে আমি ফার্স্ট টাইম মানে একটা এক্সপেকটেশন থাকে না যে একটা মানুষকে জাজ করার আগে যে কেমন হবে কি রকম। তো ভাইয়ের সাথে মিশে আলহামদুলিল্লাহ সে অনেক ভালো, তার বিহেভও অনেক ভালো। তো ভাই বাইকটা সম্পর্কে বলেন একটা, মানে আমার তো ড্রিম বাইক, আমার তো বাইক নাই, এই হিসাবে বলেন চালায় কেমন মজা পান? ভাই বাইক মানে চালাইতে এত মজা এটা। আর স্ট্যান্ড বাইক যারা চালাইছেন তো তারা তো জানেন যে
এর ফিলটা অন্যরকম। আর এই বাইকটা সাধারণ বাইক থেকে একদমই মানে ফুল আলাদা। আর এটার স্পিডও কম ওঠে। স্পকেটের ব্যাপারটা বলে দিন। স্পকেটের ওটা মিস গেছে, হ্যাঁ ওটা মিস তো গেছে। বাইকে সাধারণত যেসব আর কি এমনি অ্যাপাচি যে বাইকগুলো আছে এইগুলোতে স্টক যে আপনার চেঞ্জ পকেটটা থাকে ওইটাতে আপনার 42 থেকে 46টা দাঁত থাকে, মানে এই দাগটা। হ্যাঁ 44টা থাকে। আচ্ছা, তো আমার ভুল হতে পারে। তো এটাতে আমার হচ্ছে bike নিয়ে আমি গরিব। 52টা দাঁত লাগানো, মানে এটা হচ্ছে জাস্ট স্ট্যান্ডের জন্য। আর 56 দাঁতেরও একটা পাওয়া যায়, ওইটা আর একটু হাই কোয়ালিটি স্ট্যান্ড রাইডার হলে তখন ওইটা লাগে। তো আমার এখনো ওই পর্যন্ত যাইতে পারিনি, তো সবাই ভাই, দোয়া তুমি করবেন। ওই লেভেলে চলে গেছো, ওজি লেভেলে আস্তে আস্তে যাবে ইনশাল্লাহ। সো সাইফুল সামনে আসেন, একটা ইয়ে দেখি। তো ওভারঅল যদি বাইকের হিসাব সহ আমি বলি, আব্দুল্লাহ ভাই থাকেন, যদি আমি বাইকের টোটাল কস্ট কই, মানে আমি আপনার একটা আইডিয়া দিই, দাম তো বলবো না কারণ এটা এখনো ওইভাবে বলা ঠিক হবে না। তো আপনি একটা সেকেন্ড হ্যান্ড ভার্সন 3 কিনতে পারবেন, R15 ইন্ডিয়ান। সো বুঝে নেন দামটা কীরকম। প্রায় 1.5 লাখ টাকার মতো মডিফিকেশনই হয়েছে, এখনো বাদ রয়েছে, ফুললি হয় না এখনো। তার এখানে 70% মতো হয়েছে। 70 না 70 না 80% বলতে 80% 80% বাদ আছে, ট্যাঙ্ক সব একটা ট্যাঙ্ক প্যাড বা স্ট্যান্ড সিট বা যেটা কয় যে ট্যাঙ্ক সিট অ্যান্ড সাবকেসটা, তো মানে বিস্ট। তো এই বাইকে যারা স্ট্যান্ড দেখতে চান, ভাইয়ের কাছ থেকে, ভাই এক ক্র্যাশ করছে রিসেন্টলি, তো ভাইরা এখন প্রেশার দেবো না স্ট্যান্ড করার জন্য। তো নেক্সট টাইম ওল্ড কিছু ক্লিপ আমি আর ভাই কুষ্টিয়াতে যাবে তখন তো হবেই, প্যারা নাই। ওইটা তো আছে, আমি ওল্ড কিছু ক্লিপ অ্যাড করে দেবো এই বাইক সম্পর্কে অ্যান্ড ভাইয়ের স্ট্যান্ড সম্পর্কে। হালকা একটু আগায় আসেন যাতে নয়েজটা কম আসে। আর ভাইয়া থ্যাংক ইউ। আর ভাইয়ের সাথে কথা পরিচয় করেছি, ভাইয়ার নামটা আমি বিশ্বাস করেন এতক্ষণ রয়েছি ভাইয়ের নাম আমি শুনি না। শাকিল ভাই, ভাইয়ের সাথে রয়েছে দুজনই। আমি মনে হয় ভাইয়া কি গ্রুপের কোনো পদে আছেন? গ্রুপের ম্যানেজমেন্ট হেড, আলহামদুলিল্লাহ। তো ম্যানেজমেন্ট হেড রয়েছে, ভাইস প্রেসিডেন্ট রয়েছে, প্রেসিডেন্টের সাথে দেখা করে আসলাম, মানে পুরাই মাকাসাকা অবস্থা। আর সামনে শো আসতেছে ইনশাল্লাহ, ভাইরে ইনভাইট করব। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভাই আপনারা টাটা দিয়ে দেন, আর সাবস্ক্রাইব করতে বললেন। সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভাই পাশে থাকেন। ভাই যেভাবে আপনাদের জন্য ভিডিও বানাইতেছে তো তাকে সেইভাবে সাপোর্ট দিবেন। আর ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে তাতাই সুস্থ হয়ে হ্যাঁ, কাঁপাইতে পারে, কাঁপাইতে ঝিনাইদা হবে কাঁপবে। আর ভালো পর্যায়ে যাইতে পারে সেই দোয়া করেন। তো আল্লাহ হাফেজ। ভাইয়ের গার্লফ্রেন্ডরা ইনবক্স, ভাইয়ের গার্লফ্রেন্ডরা ইনবক্স।